প্রভু দীনবন্ধু কৃপা সিন্ধু অনাথের কান্ডারি ভবসাগরে বাসাইলাম আমার দেহ তরি আমি বিদ্যাহীন বুদ্ধিহীন কিছু নাহি জানি কবিতা লিখিয়া জানাই অপূর্ব কাহিনী শুনেন বন্ধুগণ দিয়া মন শুনেন ঘটনা সিলেট জেলায় বসত বাড়ি শীতলপুর ঠিকানা সেটায় বসত করে নামটি ধরে জাহান আলী মিয়া সংসারে করেছিল প্রথম দেখি বিয়া ছিল গরিব হাল কিছু কাল সুখেতে চলিল কিছুদিন পরে একটি পুত্র তার জন্মিল মনে খুশি হইয়া শামসু বলিয়া নাম রাখিল তার কর্ম বলে মারা গেল ঘরের পরিবার মারা গেল কি করিল জাহান আলী মিয়া অন্য ঘরে করল তখন আবার একটি বিয়া আনলো নতুন বধূ তাকে শুধু তার প্রিয় শীর্ষণে শামসুর কথা ভুলে গেল নাই তার মনে বলি শামসুর কথা বিমাতায় আসলো যেদিন করে জাহান আলী পীরের মতো মানি তব দূরে গেল দুষ্ট নারী সেই বাড়ি সদায় গন্ডগোল শামসু মিয়ার দুঃখ বলতে চোখে আসে জল যত ভালো খাওয়া শামসু মিয়া খাইতে নাহি পায় তার বদলে তিল গুতা নিত্য খায় একটু দোষ পাইলে কোন কৌশলে সাজে কাল সাবিনী ভাত তো দূরের কথা বন্ধ রাখে পানি পিতায় খবর নেয় না আছে কিনা ছেলে আপনার স্ত্রীর কথায় সব সময় মারে বেসমার যেদিন শামসু মিয়ায় মার খাইয়া ঠিকানা করিল মনের দুঃখে বাড়ি সারি দেশান্তরী হইল চলে রাস্তার উপরে কন্দন করে দেশের মায়ায় এমন সময় মায়ের কথা মনে পড়ে যায় গেল কত দূরে পদ্মপুরের সামনে গিয়া পাইল সেই জায়গাতে মাকে তার মাটি দেওয়া ছিল গিয়া আমার কবরে মাথায় মারে পড়িল তখন মামা বলিয়া শামসু জুড়িল কান্দন বলে মা জননী জাদু মনি ডাকে গো তোমায় উঠো গো মাতা তুলে লওয়া মায় শামসু এই বলিয়া মাথায় মারিয়া কান্দে দাঁড়ে এমন সময় কি হইল রাস্তার বাজারে সেই রাস্তা দিয়া যায় হাটিয়া একজন মহাশয় হক সাহেব নামটি চিনির অতি দয়াময় সাহেব গিয়া দাঁড়ে শামসু মিয়ারে বলেন জিজ্ঞাসা করি কি কারণে কান্দো বাবা কোথায় তোমার বাড়ি শামসু ইহা শুনে কতক্ষণে কান্দিয়া মা মরণের পরে পিতায় করলেন আবার বিয়া মাতায় আনলেন করে পিতায় মরে খবর নাই রাতে মাতারে অত্যাচার কি বলবো আপনাকে শুনিয়া শামসুর কথা শুনিয়া শামসুর কথা লাগলো বেতা সাহেবের
শান্তিতে থাকো বাবা, যাব তো জীবন শান্তু রইল ঘরে, শান্তু রইল ঘরে, দুঃখ ফিরে সুখে দিন কাটায়, গরু বাছুর রাখত সে নদীর কিনারায়, গরু দিত ছেড়ে, গরু দিত ছেড়ে নদীর চরে চরিয়া খাইত ঘাস, সুরমা নদীর দক্ষিণ পারে ছিল একটি গাছ, বসে গাছ তলাতে, বসে গাছ তলাতে আনন্দিতে বাজাইত বাঁশি, রাখাল গণের সঙ্গে সদায় পড়ত হাসি খুশি, যত রাখাল ছেলে, যত রাখাল ছেলে তাদের দলে তাহার মানিত, কালা বলে ডাক নাম তাহাকে ডাকিত, এখন এসব কথা, এখন এসব কথা রাখি হেতা শুনেন ভাই সবাই, ফরেস্ট অফিসারের বাংলা ছিল সেই জায়গায়, নাতি মতির মিয়া, নাতি মতির মিয়া ফরেস্টার হইয়া সেই বাংলায় আসিল, আনোয়ারা নামে একটি কন্যা তার ছিল, কন্যার রূপ কাহিনী, কন্যার রূপ কাহিনী, মধুর বাণী শুনলে জুড়ায় প্রাণ, উকিল পাখি গাহে যেমন বসন্তের গান, গলে সোনার হার, গলে সোনার হার, কি বাহার বিকল মাতার কেশ, রঙিন শাড়ি পরে সদায় নব রঙের বেশ, কালো দুইটি নয়ন, কালো দুইটি নয়ন দেখতে যেমন করতেছে জলমল, যুবক ভাই যেমন তেমন বুড়া হয়ে পাগল, কন্যার যৌবন কলি, কন্যার যৌবন কলি, উঠতে ফুটি মধুর ভান্ডার, প্রেম যমুনায় আসলো বুঝি প্রেমের জোয়ার, হইল বরা যৌবন, হইল বরা যৌবন, উদাসী মন স্নান করিতে যায়, সুরমা নদীর ঘাটে বসে সাবান মাকে গায়ে, জলে স্নান করে, জলে স্নান করে উঠে পরে চিকন শাড়ি পরে, দক্ষিণাল বাতাসে কন্যার শাড়ির আঁচল উড়ে, মুখে মধুর হাসি, মুখে মধুর হাসি, দাঁতে মিশ্রি মান্দা মান্দা হাসি, সুরমা নদীর জলে যেমন রাজহংস বাসে, আসে রোজ সকালে, আসে রোজ সকালে নদীর জলে আনোয়ারা সুন্দরী, শামসু মিয়ায় দেখিয়া তখন বাজাইত বাঁশরি, একদিন রবিবারে, একদিন রবিবারে 10টার ভোরে বিষয় কি হইল, খুশি মনে আনোয়ারা